আমরা এক্সেপ্টেন্স একটা হাইপার ইনফ্লেটেড লাংস, এদিকে এফবিসি লো, তার মানে তার রেসিডুয়াল ভলিউম বেশি। আমরা ওইটা দেখে আমরা বুঝে ফেলতাম যে এটা কিন্তু রেসিডুয়াল ভলিউম বেশি, তার ফাংশনাল রেসিডুয়াল ক্যাপাসিটি বাড়ছে, তার ভাইটাল ক্যাপাসিটি কমে গেছে, টোটাল লাং ক্যাপাসিটি বেড়ে গেছে। এটা কিন্তু ইমেজিং টেকনিকে আমরা বুঝতে পারি। এই যে এখানে আমরা দেখতেছি ক্রস সেকশন আর এখানে আমরা দেখতেছি ডায়াফ্রাম রোড, ফ্ল্যাট ডাউন ডায়াফ্রাম। এই যে এখানে দেখা যাচ্ছে যে টিউবুলার হার্ট, এগুলো যে আমরা ইন্টারকোস্টাল ওয়াইডেড, এগুলো দেখে আমরা বুঝতে পারতেছি যে কি সমস্যা, যে হাইপার ইনফ্লেটেড লাং। এর সাথে আমরা যখন স্পাইরালটি মিলাবো, স্পাইরালটি দেখলাম যে তার রেস্ট্রিক্টিভ লাং দিচ্ছে, তারপর এফইউ বিসি রেশিও নরমাল আসছে অথবা রেস্ট্রিক্টিভ আসছে, কিন্তু এই সাথে মিলাই আমরা বলবো যে না, এটা অ্যাকচুয়ালি তার রেসিডুয়াল ভলিউম বেড়ে যাওয়ার কারণে রেস্ট্রিকশন আসছে, এটাকে সুডো রেস্ট্রিকশন বলে, এটা আসলে রেস্ট্রিকশন না। আমি এটা একটা আমাদের জন্য একটা ভালো পদ্ধতি, যখন আমরা বডি মাস পাবো না তখন আমরা সিটি স্ক্যান বা এক্স রে এর সাথে স্পাইরালটি মিলায় ইন্টারপ্রিটেশন করবো, বুঝতে পারছেন? এই জন্য এইটা খুব ইম্পর্টেন্ট।